প্রিয় লিসেনার, আমরা এই লিসনের মাধ্যমে জানব ক্রেডিট নেচার অফ হেড কারেন্ট লায়াবিলিটি সম্পর্কে। কারেন্ট লায়াবিলিটি এটা ক্রিয়েট হেডের ক্রেডিট বাটনে ক্লিক করলে ক্রেডিট হেড অফ অ্যাকাউন্টস ক্রেডিট যে ফর্মটি আসে সেই ফর্মে নেচার অফ হেড এর লিস্টে পাওয়া যাবে। কারেন্ট লায়াবিলিটি ক্রয় বিক্রয় করার সময় সাপ্লায়ারের কাছ থেকে বাকিতে যে পণ্যগুলো ক্রয় করা হবে সেক্ষেত্রে সাপ্লায়ারের নাম এই কারেন্ট লায়াবিলিটির আন্ডারে ক্রিয়েট করতে হবে। এছাড়া শর্ট টার্ম ব্যাংক লোন, ব্যক্তিগত লোন এবং শেয়ার হোল্ডারদের শর্ট টার্ম বিনিয়োগগুলো এর আন্ডারে ক্রিয়েট হবে। আগামী পর্বে আমরা ডাইরেক্ট ইনকাম সম্পর্কে জানব।